ওইভাবে কিস করে নাকি? একটু ভালোভাবে কর। এবার কি হলো? কিস করতে বলছি, হাত দিস কেন? তো দাদা বৌদি কুকুরের মতন ভালোবাসা দেখি মুই বৌদির হয়ে দুইটা লাইন পরিবেশন করছেন। কিস করো ভালো কথা, ইদি উদি হাত গেলে দাঁতের চাপা দিম খুলি, ইদি উদি হাত গেলে দাঁতের চাপা দিম খুলি, দয়া করি হাত না দেন প্রাণনাথ, মোর আমানত যাইবে ঝুলি। जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।